অঙ্ককুটিরে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে সকলকে স্বাগত। আজকের ভিডিওটা হয়তো বেশি বড় হবে না, কিন্তু এই ভিডিওর মাধ্যমে WBPSC ক্লার্কশিপ 2023-এর পরীক্ষার সমস্ত তথ্য তুমি জেনে যেতে পারবে। দেখো, প্রথম এই ভিডিওর মাধ্যমে তুমি কী জানবে, রেজাল্ট কবে প্রকাশ হবে এবং ভ্যাকান্সি কত আছে, কাট আপ কত যেতে পারে এবং টাইপিং টেস্টই বা কবে হবে, এই সমস্ত তথ্য এই ভিডিওতে পাবে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করা যাক। আচ্ছা, প্রথম আসছে রেজাল্ট কবে প্রকাশ হবে। দেখো, ক্লার্কশিপ এক্সাম দুটো পার্টে হয়, একটা পার্ট 1 পরীক্ষা হয় এবং একটা পার্ট 2 পরীক্ষা হয়। এবার কি বলো তো, পার্ট 1 পরীক্ষাটা ইতিমধ্যে যেটা হয়েছিল সেটা 15 অক্টোবর 2025 রেজাল্ট কিন্তু প্রকাশ হয়ে গেছিলো, এবং পার্ট 2 পরীক্ষাটা কিন্তু হচ্ছে 28শে ডিসেম্বর 2025 কিন্তু নেওয়া হয়েছিল। কিন্তু আজকে প্রায় এখনও পর্যন্ত 9 আগস্ট এখনও কিন্তু রেজাল্ট পাবলিশ হয়নি। তাহলে রেজাল্টটা মানে পার্ট 2 রেজাল্টটা কবে প্রকাশ করবে সেটা দেখো। অনেকে কিন্তু পিএসসিতে, আমার কাছে যে তথ্যটা আছে সেই তথ্যর ভিত্তিতেই জানাচ্ছি, অনেকে পিএসসিতে ডেপুটেশন জমা দিয়েছিল, সেখানে তারা জানতে পেরেছে যে পার্ট 2 রেজাল্টটা পুজোর আগে বের হবে না, মানে পুজোর পরেই তুমি হচ্ছে রেজাল্টটা পেয়ে যাবে, মানে অক্টোবরের শেষের দিকে বা নভেম্বরে তুমি রেজাল্টটা পাবলিশ হবে। কারণ তার আগে প্রথমে মিসলেনিয়াস রেজাল্ট পাবলিশ করবে, তারপরে কিন্তু ক্লার্কশিপ রেজাল্ট পাবলিশ করবে। যতদিন না পর্যন্ত মিসলেনিয়াস রেজাল্ট পাবলিশ হচ্ছে ততদিন পর্যন্ত ক্লার্কশিপ রেজাল্ট কিন্তু পাবলিশ হবে না, ঠিক আছে। আর এর পরের যে বিষয়টা, সেটার জন্য যে ভ্যাকান্সি কত, এটাও কিন্তু সবার মাথায় আছে যে ভ্যাকান্সি কত। দেখো, একটা ভালো কথা বলছি যে পার্ট 1 রেজাল্টে প্রায় 89,821 জনকে পাশ করিয়েছিল, ঠিক আছে। তাহলে সেই নিরপেক্ষতে যদি ভাবো যে প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে 10 গুণ ডাকে, তাহলে আনুমানিক ভ্যাকান্সি হওয়ার কথা ছিল প্রায় 8,900 প্লাস এরকম কিছু একটা ভ্যাকান্সি হওয়ার কথা ছিল। কিন্তু এখন যখন পিএসসি অফিসে যায়, তখন পিএসসি যে কর্মকর্তা বা চেয়ারম্যান আছে তিনি কিন্তু বলেন যে ভ্যাকান্সি 8,900 না। কেন? কারণ ধরো এটা ক্লার্কশিপ 2023-এর পরীক্ষা, এবার যে ক্লার্কশিপ 2024-এর যে পরীক্ষাটার কিন্তু একটা নোটিফিকেশন বেরিয়েছিল, সেই 2023 থেকে অনেক ভ্যাকান্সি 2024-এতে ইনক্লুড করা হয়েছে। তাই প্রায় বলতে পারো 1,500 প্লাস ভ্যাকান্সি 2024-এ ইনক্লুড করা হয়েছে, মানে 2023-এর ভ্যাকান্সির থেকে। তার জন্য ভ্যাকান্সি তুমি 7,000 থেকে 7,500 এই ভ্যাকান্সিটাই ধরবে, কারণ এর বাইরে এর থেকে বেশি কিন্তু ভ্যাকান্সি মোটেও হবে না। এটাই কিন্তু পিএসসি তরফ থেকে জানানো হয়েছে। যদিও আগে 8,900 বা 9,000 মতন ভ্যাকান্সি ছিল, কিন্তু 2024-এর যে নোটিফিকেশনটা বেরিয়েছে, মানে শর্ট নোটিশ সেটা বেরিয়েছিল, ফুল নোটিফিকেশনটা বেরোয়নি। সেই শর্ট নোটিশে যে ওখানে তো ভ্যাকান্সি লাগবে, তার জন্য ওখান থেকে মানে যে 2023-এর যে ভ্যাকান্সি ছিল সেখান থেকে কেটে 2024-এ অ্যাড করা হয়েছে। আর আরও একটা কথা বলি, তো পিএসসি তো ডাইরেক্ট কখনো ভ্যাকান্সির কথা বলে না, কিন্তু তুমি এটাই ধরে রাখো যে 7,000 থেকে 7,500 এটাই অ্যাপ্রুভ পুরোপুরি ভ্যাকান্সি এই ক্লার্কশিপ 2023-এর জন্য। চলো এবার নেক্সট পার্ট যেটা আসছে, যে কাট আপ তাহলে কত যেতে পারে। দেখো, তুমি পার্ট ওয়ান যেটা হয়েছিল, এই কাট আপটা কীভাবে হয়, পার্ট 1 পরীক্ষায় তুমি যত নাম্বার পেলে, ঠিক আছে, এবং পার্ট 2 পরীক্ষায় তুমি যত নাম্বার পেলে, সেই দুটো নাম্বার যোগ করে কিন্তু ফাইনাল মেরিট মানে টাইপিং টেস্টের জন্য ডাকা হয়, এবং টাইপিং টেস্টে 1:1.4 এরকম ডাকা হবে, ঠিক আছে। এই দুটোতে পাস করার পরে তোমার 1:1.4 এরকম অনুপাতে ডাকা হবে। তার জন্য বলছি, তুমি যদি ইউআর ক্যান্ডিডেট হও, দেখো তুমি স্বাভাবিকভাবে তুমি নিজে হিসাব করতে পারবে, যেহেতু ভ্যাকান্সি পাই 7,500 আর প্রায় পরীক্ষায় পাস করেছে, পরীক্ষা দিয়েছে অ্যাপ্রক্স 90,000 লোক, মানে ছেলেপেয়ে পরীক্ষা দিয়েছে। তাহলে পার্ট 1 যেটা পার্ট 1-এর কাট আপ ছিল আশেপাশে 50-এর আশেপাশে, ধরো কাট আপ ছিল, আমি 50 ধরলাম পার্ট 1-এর কাট আপ। তাহলে এবং পার্ট 2-এর কাট আপটা কত যাবে বলো তো, পার্ট 2 পরীক্ষা কিন্তু 100 হয়েছিল, তাহলে 100-এর ভেতর কিন্তু অনেকে 70 থেকে 75 নাম্বার অবশ্যই পাবে যারা ইউআর ক্যান্ডিডেট আছে। তাহলে সেক্ষেত্রে তোমার কাট আপ কত দাঁড়াচ্ছে, কাট আপ দাঁড়াচ্ছে কিন্তু 120 থেকে 125, এটাই হবে কিন্তু ইউআরের কাট আপ। তুমি মিলিয়ে নিও, ঠিক আছে, যখন রেজাল্টটা বেরোবে তুমি কিন্তু অবশ্যই মিলিয়ে নেবে যে ইউআরের কাট আপ 120 থেকে 125। তাহলে বাকি কাট আপগুলো বলে দিচ্ছি। ধরো ওবিসি, এখন তো ধরো ওবিসি আবার কি সংরক্ষণ, যদিও ওবিসি এই ক্ষেত্রে 17% সংরক্ষণ নিয়েই হবে, যেহেতু এটা 2023 সালের নোটিফিকেশন, তার জন্যই বলছি, মানে এটাই কিন্তু যেহেতু 23 সালে এটা নোটিফিকেশন, এটা কিন্তু 17% রিজার্ভেশন হবে,
আর যারা যারা ছিল তারাই থাকবে। তাহলে ইউআর কাট আপ কিন্তু 120 থেকে 125 এটাই হবে। আর এরপরে তো রিজিওনালের জন্য আলাদা কাট আপ সেইগুলো বলছি না। তুমি যদি 120 থেকে 125 পাও তাহলে তুমি অবশ্যই টাইপিং টেস্টে ডাক পাবে, এবং টাইপিং টেস্টে অনায়াসে তুমি যদি পাস করতে পারো তাহলে তুমি একটা পোস্ট, আশা করছি তুমি একটা চাকরি পাবে। আচ্ছা, এরপরে যেটা আছে ওবিসি। এখন তো ওবিসি এ আর বি কিছুই নেই, এখন শুধু থাকবে ওবিসি। ওবিসির কাট আপ তাহলে কত হবে? ওবিসি কাট আপ আরও 5 কমিয়ে নাও, তাহলে কত হবে? 115 থেকে 120 এরকম কাট আপ যাবে, ঠিক আছে। আর যদি এসসি ধরো, এসসি তুমি আরও 5 কমিয়ে নাও, তাহলে সেক্ষেত্রে কত হবে? 110 থেকে, ঠিক আছে, 115, ঠিক আছে, 110 থেকে 115 এটা যাবে হচ্ছে এসসির কাট আপ। এসটির কাট আপ তুমি আরও কমবে। এসটির কাট আপ ধরো তোমার যাবে কি 100 থেকে 100-র কাছাকাছি, 100-র কাছাকাছি এসটির কাট আপ যাবে। তুমি 100-র কাছাকাছি গেলেই এসটির কাট আপ। আর অনেকে জিজ্ঞাসা করে ইডাব্লিউএসের কাট আপটা কত যেতে পারে। ইডাব্লিউএসের কাট আপ কিন্তু আরও কম যাবে, প্রায় হচ্ছে বলতে পারো প্রায় 70-এর কমেই যেতে পারে, বা 70-এর কাছাকাছি, তারও কম যাবে কিন্তু তার বেশি যাবে না, 70-এর কাছাকাছি ইডাব্লিউএস কাট আপ যাবে। আর যদি বলি পিএইচ ক্যান্ডিডেট, তাদের ক্ষেত্রে কিন্তু আরও কম যাবে, তাদের ক্ষেত্রে 60 বা 65 পেলেও কিন্তু সে চাকরি পাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যে নেক্সট কোশ্চেন তোমাদের মনে আসছে যে টাইপিং টেস্ট তাহলে কবে হবে। যদি ধরো পুজোর শেষে, মানে অক্টোবর শেষ বা নভেম্বরে যদি রেজাল্ট বেরোয়, নভেম্বরে ধরতে পারো রেজাল্ট বেরোয়, তাহলে টাইপিংয়ের জন্য তোমার 2 মাস টাইম দেবে। তার মানে তুমি ডিসেম্বরের শেষ, ডিসেম্বর তো হবেই না, এই বছর তো তোমার টাইপিং টেস্ট কোনোভাবে সম্ভবই নয়। তুমি জানুয়ারিতে তুমি টাইপিং টেস্টটা ধরে রাখতেই পারো, ঠিক আছে। তাই জন্য টাইপিং টেস্টটা খুব বেশি না, মিনিটে 20টা করে অনায়াসে পাস করা যায়, ঠিক আছে। তাই সেটা নিয়েও কোনো মাথা খারাপ করার কোনো দরকারই নেই, অনায়াসে সবাই পাস করবে আশা করি। তুমি জানুয়ারি মাসটা ধরে রাখো, সেই ক্ষেত্রে তোমার টাইপিং টেস্টটা দেবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যেইটুকু ইনফরমেশন পেয়েছি সেইটুকু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।